শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। কার হাতে তোমার পোশাক হয় বোনা, এদেশ আমার দেশ, এদেশ আমার দেশ, এই সোজা সত্যিটা দেশটাকে বোঝানো গেল না। এখন কাঁধের উপরে মাথা ধরে আছি পিতা, ছিন্ন করো ধুলিতে লুটাক শির, পিষ্ট হোক সব সব নিকৃষ্টতা, আমার অসংখ্য ফুল ঢেকে দিচ্ছে ধুলোর চাদর, আবার বাগানে যেতে চাই, অর্গল মুক্ত করো ঘর। তোমার প্রতিমা কত বর্ণ কত গন্ধ, ভূষণ কত না, সিন্ধু হতে মুক্ত আসে খনি হতে সোনা, বসন্তের বন হতে আসে পুষ্পভার, চরণ রাঙাতে কীট দেয় প্রান্তাল, লজ্জা দিয়ে শয্যা দিয়ে দিয়ে আবরণ, তোমারে দুর্লভ করি করেছে গোপন, পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা, অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা। নমস্কার। শুধু হোলি খেলা মিলনের উৎসব, সারা দেশে নানার নামে নানাভাবে এই উৎসবের প্রচলন, আমরা বাঁশির সুরে সুরে খুব চেনা জানা আমাদের এই লৌকিক যে উৎসবের লৌকিক নৃত্য লৌকিক গীতের একটা শুরু করছে না শুনে নি। আমি বলি আমি বলি আমার সর্বনাশ, আমি বলি আমার সর্বনাশ, কেউ বলে আমার দীর্ঘ
Thank you.
মগরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে পলাশের গেলাস দোলা কাননের রং মহলা দাগুমের ডাকু তোলা লালিমার আলিঙ্গনে নাচেতে শীত কুহেলি ফাগুনের ফুল সেহেলি এলো কি রক্ত চেলি করেছি বন উজলা ভুলালি মন ভুলালি ওলো ও শ্যাম দুলালি তোমালে ঢাললি লালি নীলিমায় লাল দেয়ালা ওলো ও ব্যস্ত বাগি মাধবীর নকল নবিস মধুরাত নাই হতে ইস মাধবীর কুঞ্জে হাজির বলিও মদন মোহন না যেতে শীতের কাপন এলো যে থালাই এখন ভরিনি কুমকুম মাবির হারারা হরির গীতে মাতিনি আজও শীতে ওধরের পিচকিরিতে পুরিনি পানের হিঙ্গুল গাহিনি কোয়েল সখি মরল গরল ভখি এখনই সে মেলো কি আসিনি অশোক শিমল মোরা শুই বকছি নিচে মোরা শুই বকছি নিচে ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে দুলেকার চেলির লালি তখনই বলেছি ভাই এমন আর বিথাই এলে শ্যাম আসবে নিরায় শ্রীমতী শ্যাম দুলালি পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায় লীলা বন লাল হয়ে যায় ফুলে হয়ে ফুলের আকাশ এলে শ্যাম বংশীধারী গোপনের বকছিয়ারি ফুলে সব শ্যাম পিয়ারি ভুলে যায় ছাড় গেহবাস সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে আগুনে রঙন হাসে আমাদের সেই তো হরি শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশ দোলে পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি নমস্কার। কিন্তু আমাদের বাবা যে প্রোগ্রামগুলো হচ্ছে আমরা ছাত্রছাত্রীদের ইয়ে দেখছি তাদের কৃতি তাদের যে আছে প্রতিভা আমি দেখছি কিন্তু আমাদের যারা আছে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাইয়ের ভিতরে কিছু না কিছু প্রতিভা আছে যেটা তারা সুযোগ পাচ্ছে না আমাদের সামনে দেখানোর জন্য। খালি দেবী গাইলো কাজরি গাইলো আর মিউজিক ডিপার্টমেন্ট আছে মৈত্রীতে আবৃত্তি করে আমরা জানি সে করবো কিন্তু সবাইকে একটু সুযোগ দিতে হবে আগামী বছর মানে সম্পূর্ণ নয় দুটো লাইন হোক একটা স্টাঞ্জা হোক একটু গল্প হোক যে যেটা পারে কে কবিতা আবৃত্তি করতে পারে কে গান গাইতে পারে কে একটা ছোট হাসির কথা বলতে পারে কে তার জীবনের একটা অনুভূতির কথা বলতে পারে কে জীবনে কাকে দেখেছে তাকে দেখে তাকে খুব ভালো লেগেছে সেটা বলতে পারে তার জীবনের কোনো ঘটনার কথা বলতে পারে কিন্তু সবাইকে কন্ট্রিবিউট করতে নেই সবাইকে কন্ট্রিবিউট করতে আমরা সেই কার্যক্রমের নাম রাখবো চৌপদী চৌপদী চার লাইন একটা একটা পাতার চৌপদী বানিয়ে নিয়ে আসবে তার ভিতরে একটা ফুল থাকবে সেটা আমরা পাস করব সবাইয়ের কাছে পাস করবো যার সামনে আসলো সে কিছু বলবে সে গান হোক আবৃত্তি হোক কাহিনী হোক অভিনয় হোক তার যা আছে তার মনে সবাই যখন যোগদান হবে তখনই আরো বেশি চার ঐকান্তিক প্রচেষ্টাতে আজকের এই আমাদের উৎসব বাসন্তিকি তিনি আর কেউ নন আমাদের অধ্যক্ষ মহোদয় ডক্টর পবিত্র কুমার মিশ্র তার ঐকান্তিক ইচ্ছেতেই এবং তার পরামর্শ মতোই কিন্তু আজকে আমরা এরকম একটি অনুষ্ঠান করবার প্রেরণা পেয়েছিলাম এবং সমস্ত অধ্যাপক অধ্যাপিকা সমস্ত বিভাগের সমস্ত অধ্যাপক অধ্যাপিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ এবং আমাদের ছাত্রছাত্রী প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যাদের সহৃদয় সহযোগিতা না থাকলে আজকের এই অনুষ্ঠান সম্ভবপর হতো না এবং দুর্ভাগ্যক্রমেই বলা যায় যে এই দায়িত্ব কিঞ্চিত হলেও আমার ওপরে এসে পড়েছিল তখন যে মানুষটির সাহায্য সহযোগিতাতে আমি একটু হলেও এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা নিয়েছিলাম তিনি হলেন আমাদের বড়বাবু তার পরামর্শ ছাড়া বোধ হয় এগোতে পারতাম না তার জন্যেও মানে অসংখ্য ধন্যবাদ তাকেও। আজকে অনুষ্ঠান একেবারে শেষের পর্যায়ে মিলনের সুর থেকে যাক আমাদের হৃদয়ে বসন্ত উৎসব বছরে একদিন পালন করা হয় কিন্তু এই মিলনোৎসবের রেশ আমরা সারা বছর নিয়ে যেন
সম্প্রীতির মাধ্যমে নিজেদের সাথে সৌহার্দ্য বজায় রেখে একে একের একে অপরের সাথে যেন চলতে পারি হাতে হাত রেখে। এই অঙ্গীকার।